বোর্ডসের একটা হাফ লাগাইছি, একটু দেখাই। দেখেন কি পরিমাণে সাউন্ড হচ্ছে। I was there when I needed someone who wasn't getting over you. When I move to the side, when I move, call you mine, and I know what you're feeling. I'ma take you for a ride, let me take it off your mind, cause you know it's a season. And I move, and I move, and I move when I ride, and I move, and I move, and I move when I and I move, and I move, and I move when I ride, and I move, and আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? তো আজ ছোট্ট একটা ভিডিও, সেটা হচ্ছে আজ বোর্ডসের একটা হাফ লাগাইছি 4 বেয়ারিং 6 পালসের আর কি। তো এইটা দিয়ে একটু ভিডিও করে যাচ্ছিলাম আর কি, মূলত এই জন্যই ছোট্ট একটা ভিডিও স্টার্ট করা। তো এখন হচ্ছে শেয়ার করবো হচ্ছে আমার যে এই সাইকেলটা নতুন করে ফ্রেম দিয়ে হচ্ছে বিল্ড করা হয়েছে। তো এর আগে হচ্ছে মানে স্ট্যান্ডের ফ্রেম দিয়ে মূলত হচ্ছে আমরা রাইড করছিলাম। তো স্ট্যান্ডের ফ্রেম দিয়ে রাইড করা কিন্তু অনেক কষ্টের, সেটা কিন্তু আপনারা অলরেডি ভালো করেই জানেন, কারণ ওই ফ্রেমগুলো আসলে শর্ট হয়ে থাকে। তো আমার জন্য, আমার হাইট এর জন্য কিন্তু আমার 17 ইঞ্চি ফ্রেম পারফেক্ট আর কি। তো এই ফ্রেমটা কিন্তু একদম 17 ইঞ্চি অলরেডি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। লাস্ট কিছুদিন যাবত হচ্ছে এই ফ্রেমটা নিজেই হচ্ছে প্রিন্ট করছিলাম। তো ভাবলাম ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি, তবে প্রিন্টের ভিডিওটাগুলো শেয়ার করা হয় না বিভিন্ন কারণে। তো এখন যেহেতু করা হয়েছে একটু শেয়ার করি। আর এখানে আরেকটা মজার বিষয় হচ্ছে, আমি এখানে একটা বোর্সের একটা মানে কি বলে বোর্সের একটা হাব ইনস্টল করছি। তো এই হাব সম্পর্কে হচ্ছে এই ভিডিওতে হচ্ছে একটা সাইকেল হচ্ছে কিভাবে স্মুথনেস প্লাস হচ্ছে লং টাইম ধরে হচ্ছে রাইড করা যায়। তো সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন ধরনের ওয়ে আছে। তো প্রথম জিনিস হচ্ছে আপনার পায়ে জোর থাকা দরকার আর মনে জোর থাকা দরকার। তো পায়ে আর মনের জোর থাকার পর হচ্ছে আপনার দরকার হচ্ছে সাইকেলটা ফ্রি আছে কিনা। তো আপনি সাইকেলে যে পার্টসই হোক না কেন, কম দামি বা বেশি দামি এটা ম্যাটার করে না, সাইকেলে যদি সার্ভিসিং করে যদি ফুল ফ্রি থাকে তাহলে কিন্তু আপনি ভালো করে হচ্ছে রাইড করে মজা পাবেন। এই হচ্ছে একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে কিছু পার্টসের উপর ডিপেন্ড করে সাইকেলে কত স্পিডে রানিং হবে বা চালায় কীভাবে পারফরমেন্স পাবেন, এটা হচ্ছে পার্টসের ক্ষেত্রে আর কি। আর সার্ভিসিং করে যদি আপনি ফ্রি রাখতে পারেন তাহলে কিন্তু আপনি সাইকেলের রানিং ভালো পাচ্ছেন, রোলিংটা মানে ভালো পাচ্ছেন আর কি। তো এখানে আসে যে হাফ আর গ্রুপ সেট যদি ফ্রিলি থাকে আপনি কিন্তু লং টাইম ভালো করে সুন্দর করে হচ্ছে রাইডগুলো হচ্ছে করতে পারেন। তো সেই মোতাবেক কিন্তু আমি এখানে একটা হাফ ইনস্টল করছি। সাউন্ড একটু দেখাই। দেখেন কি পরিমাণে সাউন্ড হচ্ছে আর কি। এটা হচ্ছে বোর্ডসের। তো এটা হচ্ছে নতুন অবস্থায়, আর আমরা এখন পর্যন্ত কিছু করি না, বাট রোলিং মাশাআল্লাহ অনেক ভালো পাচ্ছি আর কি। একটা শর্ট দিয়ে দেখাই। আর এই হচ্ছে আমার সাইকেলটা। আর আমার সাইকেলের পার্টস সম্পর্কে আপনাদের নতুন করে বলার কিছুই নেই। তো এখানে আমি জানেন যে শিমানোর M447, সরি M447 বারবার চলে আসে, কারণ আমি অনেকদিন যাবত হচ্ছে M447 ইউজ করছি, তো এই জন্য। তো এটা ছিল MT200 মূলত, আর বোর্সের হাফ নতুন লাগাইছি। আর 203 এর একটা রোটো ইউজ করতেছি আপাতত। আর অনেকে জিজ্ঞেস করেন ভাই আপনি কী টায়ার ইউজ করেন, এটা কিন্তু ভাই সিএসটি জেটের টায়ারটা আর কি। সিএসটি জেটের একটা টায়ার ইউজ করতেছি। আর এখানে এখানে ডিটি সুইজের রিম না, এটা হচ্ছে স্টিকার লাগাই নিছি আর কি। আর এখানে আমার আছে ছিল মেরোকার হচ্ছে, এটা হচ্ছে কী বলে, এটা হচ্ছে ক্রাঙ্ক সেট আর কি, হলোটেক। আর কি আসবে এই যে সেই ফ্রেমটা আর কি আমি নিজে কাস্টম করে হচ্ছে বানাই নিছি আর কি। অনেক দিনের একটা ইচ্ছা ছিল নিজেই প্রিন্ট করব, নিজেই সব কিছু করবো আর কি, সেই মোতাবেক আর কি করে নিছি আর কি। এই হচ্ছে ফ্রেমটা হচ্ছে আপনারা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন দূর থেকে লুকটা আর কি। আর সাসপেনশনের এই সাসপেনশনের উপর আমি একটা ক্রাশ বলতে পারি, এটা ছিল এয়ার সাসপেনশন এপিক জোনের আর কি। 140 করা আছে আর কি, এখানে দেখতে পাচ্ছেন। এই তো মোটামুটি পার্টস শেয়ার করা হয়ে গেল। আর এখানে কিন্তু আমি গ্রুপ সেট হিসাবে ব্যবহার করতেছি ডিওরের একটা গ্রুপ সেট, এখানে মিক্স করে নিছি আর কি। তো এখানে যে ড্রাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু 6100 ডিওরের 12 স্পিডের যে ড্রাটা। আর এখানে ক্যাসেট, বাই বিজির ক্যাসেট প্লাস হচ্ছে চেইন সম্পর্কে আমি কি বলবো, আমার বলার কোনো ভাষা নেই। কিছু ভাই ব্রাদারকে দিছিলাম, ভাই ট্রায়াল দেন, কয় ভাই কি জিনিস দিচ্ছেন ভাই, আগে দিবেন না এই জিনিসটা। তো এই হচ্ছে বিজির ক্যাসেটটা আর কি। এটা কিন্তু মানে 40 টিথের আর কি। এই টিথের ক্যাসেটগুলো এখন হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর 9 স্পিডের শিফটার ক্যাসেট, 10 স্পিডের শিফটার ক্যাসেট আমাদের কিন্তু সব কিছু আছে, ডেরার সহকারে আছে আর কি। আমাদের পেজে নক দিবেন আর কি, পেয়ে যাবেন আর কি। এই হচ্ছে হলো আমার সাইকেল সম্পর্কে বলে দিলাম। আর এই দেখেন টায়ারটা, যে কথাটা বললাম সিএসটি জেটের একটা টায়ার ইউজ করতেছি। আর সিট সম্পর্কে কি বলবো ভাই, সিটটা নতুন লাগাইছি।
এই হচ্ছে সিটটা আর কি, দেখা যাক এই সিটটা এখন থেকে কিছু রাইড করবো। তবে এখানে একটা লাইটের বা সুব্যবস্থা আছে আর কি, এখন থেকে এইটাই হচ্ছে ব্যবহার করা হবে আর কি আমার। তো এই ছিল তাস্কার সাইকেল। তো একটা মজার বিষয় শেয়ার না করলে নেই, আমি কিন্তু ব্যবসা দিয়ে একটা উপকার হয়েছে, আর সেটা হচ্ছে কি আমি যে কোনো প্রোডাক্ট নতুন আসলে সেটা হচ্ছে রিভিউ করতে পারি খুব সহজেই, প্লাস হচ্ছে নিজে ইউজ করে মানে ইউজার রিভিউ দিতে পারি। তো নতুন যেহেতু বোর্সের হাবটা আসছে আমাদের কাছে, তো আমি কিন্তু নিজে হচ্ছে এখন ইউজ করতেছি, তারপর কিন্তু আপনাদের কাছে হচ্ছে মানে এই সম্পর্কে পারফরমেন্স সম্পর্কে কিছু বলতেছি। তো এইটাই কিন্তু একটা আমার জন্য একটা প্লাস পয়েন্ট, আপনাদের সাথে হচ্ছে রিয়েল ভিউটারকে আমি বলতে পারি আর কি। তো এখন কিন্তু আমি রাইড করে হচ্ছে আমি দেখাচ্ছি যে ছেলেদের সাউন্ডটা কেমন হয়, শুনেন। তো স্মুথনেস কতটুকু আমি দেখাই আর কি, কিন্তু যাইতেই থাকবে আর কি, যাইতেই থাকবে আর কি। এটা কিন্তু আমি, এটা কিন্তু একদম সোজা রাস্তা, মনে করেন আবার ঢাল আর কি। ছোট্ট একটা প্যাডেল দিয়ে দিচ্ছি, দেখছেন যাচ্ছে। আর এই বোর্স যেহেতু আজ গতকাল রাত্রে লাগানো হয়েছে, তো আজ হচ্ছে আমার প্রথম দিন বলতে পারেন। তো দেখেন রোলিংটা আমি কিন্তু দেখেন ছাইরা দিচ্ছি, যাচ্ছে আর কি। আর লাস্ট গতকাল হচ্ছে আমার প্রোফাইলে হচ্ছে এটা দিয়ে দিচ্ছিলাম, তো সবাই জিজ্ঞেস করতেছে ভাই এটার দাম কেমন, প্লাস হচ্ছে এটা রোলিংটা কেমন। তো দামে যদি আসি, তো এটা আমরা হচ্ছে এখন সিঙ্গেল পিস ওয়ানলি রিয়ার হচ্ছে আমরা সেল করতেছি মাত্রা। তো সবাই হচ্ছে চাইছে রিয়ার হাবটা চাচ্ছে, কারণ রিয়ার হাবটা দিয়ে হচ্ছে খুব সহজেই মানুষ ইনস্টল করতে পারে, আর কোনো প্যারা লাগে না আর কি। তো এই জন্য কিন্তু এখন থেকে রিয়ার হাবটা পেয়ে যাবেন, নিজে হচ্ছে ইউজ করেছে রিভিউ দিচ্ছি। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। সামনে কি নিয়ে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন।